একটি শিক্ষণীয় গল্প, দ্য ক্রো অ্যাট দ্য জার। একটি কাক এবং কলস। ইট ইজ এ হট সামার ডে। এটা একটা গরমের দিন ছিল। এ ক্রো ইজ সিটিং অন এ ব্রাঞ্চ অফ এ ট্রি। একটি কাক গাছের ডালে বসেছিল। ইট ইজ টায়ার্ড অ্যান্ড থার্স্টি। কাকটি ক্লান্ত এবং পিপাসার্ত ছিল। ইট ফ্লাইস হেয়ার অ্যান্ড দেয়ার। কাকটি এদিক সেদিক উড়ে বেড়াচ্ছিল। ইট ইজ লুকিং ফর ওয়াটার। পানি খুঁজছিল। দ্য ক্রো সাডেনলি সিজ এ জার। কাকটি হঠাৎ একটি কলসের সন্ধান পেল। ইট ইজ আন্ডার এ নিয়ার বাই ট্রি। কলসটি ছিল একটি গাছের কাছাকাছি। দ্য ক্রো ফ্লাইস টু ইট কুইকলি। কাকটি দ্রুত কলসটির কাছাকাছি চলে গেল। দ্য ক্রো ফ্লাইস ডাউন ইট টু ইট অ্যাট লাস্ট। কাকটি অবশেষে কলসটির কাছাকাছি পৌঁছতে পারল। দ্য ক্রো সিটস অন দ্য এজ অফ দ্য জার। কাকটি কলসের উপরে বসে পড়ল। ইট লুকস ইনসাইড দ্য জার। সে কলসের ভিতরে তাকালো। দ্য ওয়াটার ইজ অ্যাট দ্য বটম অফ ইট। কিন্তু পানি কলসটার নিচে রয়েছে। দ্য ক্রো লুকস অ্যারাউন্ড। কাকটি এদিক সেদিক তাকালো। ইট সিজ সাম পেবলস নিয়ার দ্য জার। সে দেখতে পেল কিছু নুড়ি বা ছোট ছোট পাথর কলসটির কাছাকাছি আছে। দ্য ক্রো পিকস আপ দ্য পেবলস ওয়ান বাই ওয়ান উইথ ইটস বিক। কাকটি তার ঠোঁটের সাহায্যে ছোট ছোট নুড়িগুলোকে কলসের ভিতরে রাখতে শুরু করলো। Then it drops them into the jar. ভিতরে রাখলো একটা একটা করে। The water rises to the brim of the jar. নুড়ি রাখার ফলে পানি কলসের ভিতর থেকে আস্তে আস্তে জারের উপরের দিকে ওঠা শুরু করলো। The crow drinks the water. তখন কাকটি পানি পান করলো। Then it flies away happily. সে তখন খুশিতে উড়ে চলে গেল।